আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি ভালো আছেন ইমান এবং স্বাস্থ্যে। ফিজিক্যাল মেডিসিন অ্যান্ড রিহ্যাবিলিটেশনে পার্ট 1 পরীক্ষা দিচ্ছেন এরকম পরীক্ষার্থীদের স্বাগতম। আপনারা জানেন আমি ফিজিক্যাল মেডিসিন পেপার 2 এর ফিজিক্স অ্যান্ড ইলেকট্রনিক্স অংশ থেকে ধারাবাহিকভাবে আলোচনা করে যাচ্ছি। তারই অংশ হিসেবে আজকে আলোচনা করব মাইক্রোওয়েভ ডায়াথার্মি বা MWD নিয়ে। তো আমরা জানি মাইক্রোওয়েভ ডায়াথার্মি এটা হলো একটা ডিপ হিটিং মডালিটিস। তো এটা এখান থেকে প্রতি বছরই 2 থেকে 3টা কোশ্চেন আসে, অর্থাৎ আপনি যদি আমার লেকচারটা শুনেন তাহলে আশা করি যে আপনি এরকম পরীক্ষায় অ্যান্সার গুলো দিতে পারবেন। আর আমি আপনাদের একটা পরামর্শ দিব, আপনি ইউটিউবে আমি যে ভিডিওগুলো ছাড়ছি আপনি শুধু আপনার অফিস বাসা থেকে হাসপাতালে যাওয়া বা অফিসে যাতায়াতের সময় আপনি যদি এই ভিডিও লেকচার গুলা বারবার শুনেন, আমি আশা করি আপনার যে পেপার 2 এর 50 মার্কস আছে ফিজিক্স এন্ড ইলেকট্রনিক্স অংশ, এর সিংহভাগ প্রিপারেশন হয়ে যাবে। এরপর আপনি রিহ্যাবিট বা কোনো বই থেকে পড়বেন। তো আমরা মূল আলোচনায় চলে যাই। মাইক্রোওয়েভ ডায়াথার্মি, সংক্ষেপে বলে MWD। আমি আপনাদের বলি 3টা হিটিং মডালিটিস হলো ডিপ হিটিং মডালিটি। তাহলে আমি বলতেছি, নামগুলা মনে রাখেন। ইউএসটি বা আল্ট্রাসাউন্ড থেরাপি, শর্টওয়েভ ডায়াথার্মি বা SWD, আর MWD বা মাইক্রোওয়েভ ডায়াথার্মি। এই যে 3টা নাম বললাম, এই 3টা নাম আপনি মনে রাখেন এবং আশা করি একটা কোশ্চেনের অ্যান্সার আপনি দিতে পারবেন কমপক্ষে পার্ট 1 পরীক্ষায়। তো মাইক্রোওয়েভ ডায়াথার্মি, এই হিটটা প্রডিউস হয় কনভার্সনের মাধ্যমে। আমরা জানি যে হিট বা তাপ যে প্রবাহিত হয় এটা 3 রকম: কন্ডাকশন, কনভেকশন, কনভার্সন। তো মাইক্রোওয়েভ ডায়াথার্মি হলো কনভার্সনের মাধ্যমে হিটটা প্রডিউস করে। আর এখানে মাইক্রোওয়েভ ডায়াথার্মি কিছু ছবি আছে। আর একইভাবে আমি আপনাদের আরেকটা কথা বলবো, যে আমরা যখন শর্ট ওয়েভ ডায়াথার্মি নিয়ে আলোচনা করেছিলাম তখন আপনাদেরকে বলেছিলাম যে শর্ট ওয়েভ যে ডায়াথার্মি আছে, এই শর্ট ওয়েভ ডায়াথার্মিতে কিন্তু মলিকুলার জোস্টলিং এর মাধ্যমে হিট প্রডিউস হতো। তো ওখানে হয়েছে মলিকুলার জোস্টলিং এর মাধ্যমে, আর মাইক্রোওয়েভ ডায়াথার্মিতে হিট প্রডিউস হইতেছে কনভার্সনের মাধ্যমে। আমি আবার বলতেছি, শর্ট ওয়েভ ডায়াথার্মি SWD তে হিট প্রডিউস হয় মলিকুলার জোস্টলিং এর মাধ্যমে, আর মাইক্রোওয়েভ ডায়াথার্মিতে হিট প্রডিউস হয় কনভার্সন প্রসেসে। এই যে মাইক্রোওয়েভ ডায়াথার্মির কিছু ছবি, মাইক্রোওয়েভ ডায়াথার্মি মেশিনটার ছবি। মাইক্রোওয়েভ ডায়াথার্মি, এখান থেকে আমি কিছু জেনারেল ক্যারেক্টারিস্টিক্স আলোচনা করতেছি। এটা ডিপ হিটিং মডালিটি, এটা অলরেডি বলেছি। এটা আরেকটা নাম হলো রাডার ওয়েভ। তাহলে মাইক্রোওয়েভ ডায়াথার্মির আরেকটা নাম কি? রাডার ওয়েভ। আমি আবার বলতেছি, মাইক্রোওয়েভ ডায়াথার্মির আরেকটা নাম হলো রাডার ওয়েভ। মাইক্রোওয়েভ ডায়াথার্মি লাইস বিটুইন রেডিও ওয়েভ এন্ড ইনফ্রারেড রে, IRR। মানে এটার যে ফ্রিকোয়েন্সি আছে, অর্থাৎ যে রেডিয়েশনটা হয় সেটার যে ফ্রিকোয়েন্সি, সেটা রেডিও ওয়েভ এবং ইনফ্রারেড রেডিয়েশনের মাঝখানে থাকে। ইট ট্রাভেলস এট দি স্পিড অফ লাইট, অর্থাৎ যে আলো যে বেগে চলে মাইক্রোওয়েভ ডায়াথার্মি ওই বেগেই চলে। মোস্ট ফ্রিকোয়েন্টলি ইউজ ফ্রিকোয়েন্সি ইজ 2450 মেগাহার্টজ, 2450 MHz, মানে 2450 মেগাহার্টজ, এটা সবচেয়ে বেশি ব্যবহার হয়। প্রপার্টিস এন্ড প্রিন্সিপাল অফ মাইক্রোওয়েভ ডায়াথার্মি, প্রপার্টিস এন্ড প্রিন্সিপাল অফ মাইক্রোওয়েভ ডায়াথার্মি। এটা হলো হাই ফ্রিকোয়েন্সি ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ। প্রত্যেকটা শব্দ কিন্তু ইম্পর্টেন্ট, কোশ্চেন আসতে পারে। হাই ফ্রিকোয়েন্সি HF, ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ, ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ। আমি আবার বলতেছি, মাইক্রোওয়েভ ডায়াথার্মি হলো হাই ফ্রিকোয়েন্সি ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ। এইটার আরেকটা নাম হলো রাডার ওয়েভ। মাইক্রোওয়েভ ডায়াথার্মির আরেকটা নাম হলো রাডার ওয়েভ। মাইক্রোওয়েভ ডায়াথার্মির আরেকটা নাম হলো রাডার ওয়েভ। এইটা ভ্যাকুয়াম মানে শূন্যে ভ্রমণ করতে পারে, ট্রাভেল করতে পারে, এবং এটা লাইট যে স্পিডে চলে ওই স্পিডে চলে। প্রডিউস হিট প্রাইমারিলি থ্রু কনভার্সন, কনভার্সন প্রক্রিয়া এটা হিট প্রডিউস করে। ক্যান বি রিফ্লেক্টেড, রিফ্রেক্টেড এন্ড স্ক্যাটার্ড অর অ্যাবজর্ব, মানে রিফ্লেক্ট হইতে পারে, রিফ্র্যাক্ট হইতে পারে, ছড়ায়া পড়তে পারে মানে স্ক্যাটার্ড হতে পারে, অথবা অ্যাবজর্ব অথবা শোষিত হতে পারে। মাইক্রোওয়েভ ডায়াথার্মি ফ্রিকোয়েন্সি এন্ড ওয়েভলেন্থ ইউজড ফর থেরাপিউটিক পারপাস। ফ্রিকোয়েন্সি আমরা বলেছি 2450, এটা হলো সবচেয়ে কমনলি ইউজড ফ্রিকোয়েন্সি। ওয়েভলেন্থ 12.2। এছাড়া আছে 915 ফ্রিকোয়েন্সি মেগাহার্টজে ওয়েভলেন্থ 32.8, আর হলো 433.9
ফ্রিকোয়েন্সি ওয়েভলেন্থ 69.14, অর্থাৎ ফ্রিকোয়েন্সি যত বেশি ওয়েভলেন্থ তত কম, ফ্রিকোয়েন্সি কমতেছে ওয়েভলেন্থ বাড়তেছে। তাহলে মোস্ট কমনলি ইউজ হলো ফ্রিকোয়েন্সি কোনটা, যে 2450 মেগাহার্টজ, আর ওয়েভলেন্থ হলো 12.2। আমি কিন্তু খুব সংক্ষেপে আলোচনা করতেছি, আপনি এই জিনিসগুলো প্রথমে মাথায় নিয়ে নেন, এরপর আপনি আরেকটু পড়বেন, বাস ফাইন, আপনার প্রিপারেশন হয়ে যাবে। আর আরেকটা কথা বলে ফেলি, যে আল্ট্রাসাউন্ড, এটা কিন্তু পার্ট ওয়ানের একটা টপিক, এখান থেকে কিন্তু কোশ্চেন আসে। একটা হলো ইউএসটি থেরাপি, আরেকটা হলো আল্ট্রাসাউন্ড বা আল্ট্রাসোনোগ্রাম, অর্থাৎ মাস্কুলোস্কেলেটাল রিলেটেড যে আল্ট্রাসোনোগ্রাম, সেটা নিয়ে আমি একটা ভিডিও সামনে বানাবো। তো সেটা জাস্ট আমি আপনাদের বলে রাখলাম। তো আমরা আমাদের মেইন আলোচনায় চলে আসি, মাইক্রোওয়েভ ডায়াথার্মি। মাইক্রোওয়েভ ডায়াথার্মিতে আমরা যে এই যে আমরা যে ছবিটা একটু দেখেন, এই যে ছবি, ফাইন। তো মাইক্রোওয়েভ ডায়াথার্মিতে ডিস্টেন্স বিটুইন ইমিটার এন্ড স্কিন শুড অ্যাবাউট 10 to 20 সেন্টিমিটার, অর্থাৎ যেখান থেকে আপনার মাইক্রোওয়েভ ডায়াথার্মি, এটা তো একটা ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশন, এটা যে বের হয় সেখান থেকে স্কিনের মাঝখানে দূরত্ব থাকবে 10 থেকে 20 সেন্টিমিটার। ইফ স্মল এরিয়া ইমিটার শুড বি ক্লোজ টু স্কিন, যদি খুব ছোট এলাকায় হয় তখন এটা আরেকটু কাছে থাকতে পারে, আর যদি এটা লার্জার হয়, বড় এলাকা হয়, তখন তো ডিস্টেন্স 10 থেকে 15 সেন্টিমিটার অথবা 10 থেকে 20 সেন্টিমিটার। ফাইন। বায়োফিজিক্স অফ মাইক্রোওয়েভ ডায়াথার্মি, মাইক্রোওয়েভ ডায়াথার্মির বায়োফিজিক্সটা কিরকম, যে হিট প্রোডাকশন ইন দ্য টিস্যু ইজ দ্য প্রমিনেন্ট ইফেক্ট, অর্থাৎ মাইক্রোওয়েভ ডায়াথার্মি যে কাজটা করে, মেকানিজমটা কি, হিট প্রোডাকশন। আর এই হিটটা কিভাবে প্রোডাকশন করে, এটা কনভার্সনের মাধ্যমে করে। পেনিট্রেশন ক্যাপাবিলিটি ইজ লোয়েস্ট ইন কম্পারিজন টু ইউএসটি এন্ড শর্টওয়েভ ডায়াথার্মি, অর্থাৎ তিন ধরনের যে ডিপ হিটিং মডালিটি আছে, ইউএসটি, শর্টওয়েভ ডায়াথার্মি এবং মাইক্রোওয়েভ ডায়াথার্মি, এই তিনটার মধ্যে পেনিট্রেটিং ক্যাপাসিটি মাইক্রোওয়েভ ডায়াথার্মির কম। ইট প্রিফারেবলি হিটস মাসেলস, এটা প্রধানত মাসেল বা মাংসপেশিকে মানে আপনার উত্তপ্ত করে। ফাইন। ডোসিমেট্রি অফ মাইক্রোওয়েভ ডায়াথার্মি, অর্থাৎ আমরা কোন ডোসে এটা দিব। আপনি যখন প্র্যাকটিক্যাল করবেন, মানে কাজ করবেন মাইক্রোওয়েভ ডায়াথার্মি নিয়ে, মানে আপনি যখন অ্যাডভাইস করবেন তখন এটা খুব কাজে লাগবে। ডোসিমেট্রি হলো মাইক্রোওয়েভ ডায়াথার্মি 20 মিনিটস মোস্ট ফেভারেবল, অর্থাৎ যদি আপনি 20 মিনিট ধরে দিতে পারেন এটা মোস্ট ফেভারেবল। ফ্রিকোয়েন্সি অফ ট্রিটমেন্ট মে বি ডেইলি অর অল্টারনেটিভ ডে, অর্থাৎ আপনি প্রতিদিনও দিতে পারেন, একদিন পর পর দিতে পারেন। আর ইন্টেন্সিটি হলো সেন্সেশন অফ ওয়ার্ম ডিসক্রাইবড বাই দ্য পেশেন্ট, মানে ব্যাপারটা হলো পেশেন্টের জন্য যেন কমফোর্টেবল হয়, অর্থাৎ পেশেন্টের কাছ থেকে একটু আমাকে জানতেও হবে যে আপনার কেমন ফিলিং হইতেছে। তাহলে আমি একটু সংক্ষেপে বলি, ডোসিমেট্রি হলো এটি ইউজুয়ালি 20 মিনিটস, মানে প্রত্যেকটা সেশন আমরা প্রতিদিন যখন দিব আমরা 20 মিনিট করে দিব, এটা হলো মোস্ট ফেভারেবল, কিন্তু এটা আমরা অনেক সময় 10 মিনিট করেও দেই। ফ্রিকোয়েন্সি প্রতিদিনই দিতে পারেন অথবা একদিন পর পর দিতে পারেন, আর ইন্টেন্সিটি এটা পেশেন্টের কাছে জানতে হবে। ইন্ডিকেশন, ফাইন, এটা একটা কোশ্চেন, যে ইন্ডিকেশন অফ মাইক্রোওয়েভ ডায়াথার্মি, মাইক্রোওয়েভ ডায়াথার্মির ইন্ডিকেশন কি। জয়েন্ট ডিজিজ, অস্টিওআর্থ্রাইটিস, রিউমেটয়েড আর্থ্রাইটিস, অর্থাৎ জয়েন্ট ডিজিজের মধ্যে আছে অস্টিওআর্থ্রাইটিস এন্ড রিউমেটয়েড আর্থ্রাইটিস। ইনফ্লামেশনের মধ্যে আছে বার্সাইটিস, টেন্ডিনাইটিস, টেনোসাইনোভাইটিস, বার্সাইটিস, টেন্ডিনাইটিস এবং টেনোসাইনোভাইটিস। লো ব্যাক পেইন, এটা আমরা খুব ইউজ করি, পিএলআইডি, আর হলো মেকানিক্যাল। তো আমি নিউরো সায়েন্সে আছি, এখানে আমরা খুব প্রচুর লো ব্যাক পেইনের পেশেন্ট পাই এবং পিএলআইডি এর পেশেন্ট অনেক বেশি। তো আমরা প্রচুর পরিমাণে মাইক্রোওয়েভ ডায়াথার্মি ব্যবহার করে থাকি। তাহলে মনে রাখেন যে লো ব্যাক পেইন এবং মেকানিক্যাল ব্যাক পেইনে এরকম মাইক্রোওয়েভ ডায়াথার্মি ব্যবহৃত হয়। আর নেক পেইনের মধ্যে আছে টর্টিকলিস, সার্ভাইকাল স্পন্ডাইলাইটিস, টর্টিকলিস এন্ড সার্ভাইকাল স্পন্ডাইলাইটিস এর ব্যবহার হয়। এছাড়াও ট্রমাটিক কন্ডিশনে মাইক্রোওয়েভ ডায়াথার্মি ব্যবহার করা হয়। তো ইন্ডিকেশন গুলো দেখেন, লো ব্যাক পেইন, নেক পেইন, ট্রমাটিক কন্ডিশন, জয়েন্ট ডিজিজ, ইনফ্লামেশন, একটু মনে রাখতে হবে, জয়েন্ট ডিজিজ, অস্টিওআর্থ্রাইটিস, রিউমেটয়েড আর্থ্রাইটিস, ইনফ্লামেশন, বার্সাইটিস, টেন্ডিনাইটিস, টেনোসাইনোভাইটিস, লো ব্যাক পেইন, পিএলআইডি, মেকানিক্যাল, নেক পেইন, টর্টিকলিস, সার্ভাইকাল স্পন্ডাইলাইটিস এন্ড ট্রমাটিক কন্ডিশন। ফাইন। কন্ট্রাইন্ডিকেশন অফ মাইক্রোওয়েভ ডায়াথার্মি, অর্থাৎ কোন কোন জায়গায় মাইক্রোওয়েভ ডায়াথার্মি ব্যবহার করতে পারবো না। প্রথমে আছে
জেনারেল হিট প্রিকশন, অর্থাৎ যে সমস্ত জায়গায় তাপ দিলে সমস্যা হতে পারে ওখানে আমরা ব্যবহার করব না। এরিয়া উইথ অ্যাকিউট ইনজুরি অথবা ইনফ্লামেশন, অর্থাৎ অ্যাকিউট ইনজুরি অথবা ইনফ্লামেশন যেখানে আছে সেখানে আমরা আসলে মাইক্রোওয়েভ ডায়াথার্মি আমরা ব্যবহার করব না। আমি আপনাদের আরেকটা মেসেজ দেই যে অ্যাকিউট ইনফ্লামেশন বা অ্যাকিউট ইনজুরি যদি কোথাও হয়, অ্যাকিউট কন্ডিশনে কিন্তু আইসটা, বরফটা হলো ফেভারেবল, মানে বরফ দেওয়াটা ভালো। রিপ্রোডাক্টিভ অর্গান অর্থাৎ টেস্টিস, ওভারি, টেস্টিস অথবা ওভারিতে আমরা মাইক্রোওয়েভ ডায়াথার্মি ব্যবহার করব না। আই, চোখে আমরা মাইক্রোওয়েভ ডায়াথার্মি ব্যবহার করব না। আমি একটা কথা বলি, ইউজুয়ালি যে চোখ, তারপরে টেস্টিস, ওভারি, এরপরে হার্ট, এই সমস্ত জায়গায় ইউজুয়ালি আমরা অধিকাংশ মডালিটিস গুলা ব্যবহার করি না। যেমন চোখের জন্য স্পেশাল কিছু মডালিটি আছে, টেস্টিস ওভারির জন্য স্পেশাল কিছু মডালিটি আছে। আপনি যদি কনফার্ম না হন পরীক্ষায় পাশের ক্ষেত্রে, আপনি এগুলাকে কন্ট্রাইন্ডিকেটেড দিয়ে আসবেন। আরো কিছু, প্রেগনেন্ট ইউটেরাস, এখানে আমরা মাইক্রোওয়েভ ডায়াথার্মি দিতে পারবো না। মেটাল ইমপ্ল্যান্ট দেওয়া যাবে না। নেয়ার পেসমেকার দেওয়া যাবে না। আমি আপনাকে একটু আগেই বললাম যে হার্টে আমরা সাধারণত অ্যাভয়েড করি। ফাইন, অন এপিফাইসিসে দেওয়া যাবে না। মেনস্ট্রুয়েটিং ইউটেরাস এন্ড জয়েন্ট উইথ ইফিউশন অর ফ্লুইড, অর্থাৎ দেখেন আমরা পড়ছি যে রিউমেটয়েড আর্থ্রাইটিস কিংবা অস্টিও আর্থ্রাইটিস আমরা দিতে পারবো, কিন্তু ওখানে যদি কোনো কারণে ইফিউশন বা ফ্লুইড কালেকশন হয় তখন কিন্তু আমরা দিব না। থ্যাংক ইউ। মাইক্রোওয়েভ ডায়াথার্মির লেকচারটা আজকের মতো শেষ হয়ে গেল। আসলে মাইক্রোওয়েভ ডায়াথার্মির লেকচারটা খুবই ছোট একটা লেকচার, এখান থেকে কিন্তু কোশ্চেন কিন্তু ঠিকই চলে আসে। তাহলে আমি আপনাদেরকে আবার একটু ডিপ হিটিং মডালিটির কথাগুলো বলি। ডিপ হিটিং মডালিটি হলো তিনটা, একটা হলো ইউএসটি, আরেকটা হলো মাইক্রোওয়েভ ডায়াথার্মি, আরেকটা হলো শর্টওয়েভ ডায়াথার্মি। এই তিনটার মধ্যে মাইক্রোওয়েভ ডায়াথার্মি যেটা, এটার পেনিট্রেশন ক্যাপাবিলিটি কম, অর্থাৎ এটা কম ভিতরের দিকে যায়, এখানে হিট প্রোডাকশন হয় কনভার্সনের মাধ্যমে। তো আমরা মোটামুটি ডিপ হিটিং মডালিটিস এর আলোচনা করে ফেললাম। তো আপনি যেহেতু মনোযোগ দিয়ে শুনেছেন, আপনি পার্ট 1 পরীক্ষা দিবেন, আপনাকে ধন্যবাদ। আর আমি আপনাকে আরেকটা কথা আবার বলবো, আপনি বারবার লেকচার গুলো শুনতে থাকেন। আপনি আমার ভিডিও লেকচার গুলো শুনতে থাকেন, আপনার পার্ট 1 এর প্রিপারেশন মানে ফিজিক্স এন্ড ইলেকট্রনিক্স অংশ, একটা বড় অংশ আপনার জন্য ইজি হয়ে যাবে। তো আপনি ভালো থাকেন, আপনাকে ধন্যবাদ। এরপরে যদি আপনার কোনো কিছু জানার থাকে, তো আপনাকে ন্যাশনাল ইনস্টিটিউট অফ নিউরো সায়েন্সেস এন্ড হাসপাতালের ফিজিক্যাল মেডিসিন ডিপার্টমেন্টে আপনাকে সুস্বাগতম। ধন্যবাদ, ভালো থাকবেন, ভালোভাবে প্রিপারেশন নিতে থাকেন এবং আমার জন্য দোয়া করবেন। সালামু আলাইকুম।